গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষকে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষই, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও মোটামুটি চলছে। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো, দিদি রিকোয়েস্ট ভিডিও কবে নিয়ে আসবে, দিদি রিকোয়েস্ট ভিডিও কবে নিয়ে আসবে। কারণ হচ্ছে তোমরা ব্লগ ভিডিও দেখো না, তোমার রিকোয়েস্ট ভিডিও করতে খুবই কষ্ট হয়। যেসব রিকোয়েস্ট ভিডিও যেমন স্পিচ চ্যালেঞ্জ, নোজ ব্লোয়িং, এইসব করতে খুবই কষ্ট হয়, ভমিটিং, তো যাই হোক করতে হবে। কারণ তোমরা অনেকেই আছো ওগুলো বেশি করে দেখো। আর আমাকে নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ অনেকেই করতে বলছো, দিদি নোজ ব্লোয়িং করো, নোজ ব্লোয়িং করো, কিন্তু আমি করতে পারি না। আমার দুটো শেয়ারের জন্য আমার পেটে খুব লাগে, তো করবো, ওটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো চলো, এখন আমি কফ চ্যালেঞ্জ নিয়ে চলে এলাম। তো এটাই করছি কারণ আমার খুব কাশি হয়েছে। তো চলো, এই চ্যালেঞ্জটাই করছি। তো চলো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। তোমাদের কিন্তু দেখার উপর আমার ভিডিও করছে, তোমরা যত আমার ভিডিও দেখবে ততই কিন্তু আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। আর বেশি কিন্তু লাইক করবে, লাইক করতে ভুলবে না। আর আমার প্লিজ ব্লগ ভিডিও তোমরা দেখো, জোরহাত করে বলছে, ঠিক আছে? তো চলো, বেশি বকবক না করে আমি কফ চ্যানেলটা শুরু করে দিই।
ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর প্লিজ আমার ব্লগ ভিডিওগুলোও দেখো আর একটু সাপোর্ট করো, লাইক অবশ্যই করো, লাইক তোমাদের খুবই কম পড়ছে। আর খুব ভালো ভালো রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসবো, তো চ্যানেলে অবশ্যই চোখ রেখো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার চ্যানেলে মজাদার মজাদার ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? চ্যালেঞ্জ ভিডিও, সব রকমের ভিডিও, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো।